আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি আমি শুরু করতেছি, সেই ভিডিওটি আপনাদের জন্য অনেক কার্যকরী হবে। মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বাঁচতে পারবেন। আর ভিডিওটি যদি টেনে টেনে না দেখেন, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন না। তাই আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি। চলুন আসুন বিস্তারিত চলে যাই। এখন ঘটনা হচ্ছে, দেখেন, গরম না আসতেই কিন্তু এখন প্রচণ্ড গরম, বুঝতে পারছেন? শীত কিন্তু শেষের দিকে, গরম শুরুর দিকে। এখনও কিন্তু সেই গরম কিন্তু এখনও পড়ে নাই। তারপরেও কিন্তু প্রচণ্ড রোদ এবং কি প্রচণ্ড গরম। এই গরমের ভিতরে আমরা যারা রাইড শেয়ার করি, আমরা সারাটা দিন মনে করেন রাস্তায় থাকি, ধুলা বালু, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার শরীর থেকে ঘাম ঝরে বের হয়ে যায়, পানি শূন্যতা হয়ে যায়। এক সময় দেখা যায় কি জানেন, আপনি সারাদিন পানি খাবেন, হ্যাঁ। আর কিছু কিছু রাইডার আছে, যেমন আমার কথা আমি বলি, আমি কিন্তু সকালে নাস্তা খেয়ে বের হই, দুপুরে আর খাওয়া হয় না আমার, রাত্রে বাসায় এসে খাই। এই নিয়মটা আমার চেঞ্জ করতে হবে। এইরকম আপনারা কেউ করবেন না, কারণ কি দুপুরে কিছু না কিছু খেতে হবে। আর পানি খেতে হবে সবসময় বেশি করে। পানি খেলে আপনাদের পানি শূন্যতা কমে যাবে আর কি। এখন দেখা যাচ্ছে, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি রাইড শেয়ার করতেছেন ইনকামের জন্য, হ্যাঁ, আপনার ফ্যামিলির জন্য, টাকা ইনকাম করার জন্য, আপনার ফ্যামিলি ভালোভাবে চলবে। এখন আপনি নিজেই যদি অসুস্থ হয়ে যান, আপনি নিজেই যদি বিছানায় পড়ে যান, তাহলে আপনার ফ্যামিলিকে কে দেখবে? তাই আমি বলতেছি, আপনি আগে সুস্থ থাকেন না, আপনি আগে শরীরে শরীরে শক্তি যোগান। এই হচ্ছে আমার কথা। আর কথা হচ্ছে যে পানি শূন্যতা হলে কি হয় জানেন? মানে এটা আসলে কল্পনা করতে পারবেন না যে কী একটা অবস্থা হয়। যাদের লো প্রেশার বা যাদের হাই প্রেশার আছে, তারা যা রাইড শেয়ার করে, অনেকেই রাইড শেয়ার করে, হ্যাঁ, হাই প্রেশার, লো প্রেশার, ডায়াবেটিস, এগুলো নিয়ে। যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মনে করেন স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। কারণ কি জানেন, মাথায় সবসময় কিন্তু হেলমেট থাকে, মাথার ভিতরে কিন্তু বাতাস ঢুকতে পারে না। তাই যতটুকু সম্ভব ট্রিপ যখন মারবেন তখন হেলমেট পরে থাকবেন, আর ট্রিপ যখন দাঁড়িয়ে থাকবেন হেলমেটটা খুলে রাখবেন, মাথায় বাতাস ঢুকতে দেবেন। এই কারণে কিন্তু স্ট্রোক হওয়ার বেশি কিন্তু সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার যে জয়েন্টে জয়েন্টে হাড়, তারপরে মেরুদণ্ডর হাড়, এগুলো আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, এগুলো কিন্তু ক্ষয় হতে থাকে এই রাইড শেয়ার করলে। এক সময় দেখবেন কি আপনার মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে, হ্যাঁ, মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, ব্যথা করতেছে, যন্ত্রণা করতেছে, এরকম অনেক কিছুই কিন্তু হয়ে যায়। তো তাই আমি আপনাদেরকে সাবধানতা অবলম্বন করার জন্য আমি বলতে চাই যে রাইড শেয়ার করতে আসেন, সমস্যা নাই কোনো, কিন্তু আগে নিজেকে ঠিক রাখতে হবে, ঠিক করতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। নিজে যদি সুস্থ না থাকেন, তাহলে আপনাকে কে দেখবে? আপনি যদি বিছানায় 2 মাস পড়ে থাকেন, তাহলে আপনার ঋণের বোঝা বেড়ে যাবে, আপনার পরিবারে অশান্তি শুরু হয়ে যাবে। হয়তো এমনও দেখা যাচ্ছে যে আপনাকে পরিবার থেকে বের করে দিতে পারে, এমনও হতে পারে আপনাকে পরিবার থেকে ত্যাগ করে দিতে পারে, এমনও হতে পারে পরিবার থেকে আপনাকে কেউ দেখতেও না পারে, হ্যাঁ, এমনও হতে পারে আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, বিছানায় পড়ে থাকবেন, কেউ আপনাকে হেল্প নাও করতে পারে। তাই আসুন, আমরা যারা রাইড শেয়ার করি, আমরা আগে নিজে বাঁচবো, তারপর সবাইকে বাঁচাবো। এটাই হচ্ছে আমাদের মেইন প্রধান কথা। নিজে বাঁচবো। মেইন কথা হচ্ছে কি, মানে নিজে বাঁচলে বাপের নাম, এটা হচ্ছে খাস বাংলা কথা। আমি যদি ঠিক থাকি, তাহলে আমার ফ্যামিলি ঠিক থাকবে, সব ঠিক থাকবে। আমি যদি বিছানায় পড়ে থাকি, তাহলে আমাকে হেল্প করার মতো কেউই থাকবে না, কেউই হেল্প করবে না। তো চলুন বন্ধুরা, আমরা আজ থেকেই আমরা শুরু করি, আমরা নিজেকে শক্তি সঞ্চয়ে জোগাড় করার জন্য। আমরা সকালে নাস্তা খেয়ে বের হব, এবং কি দুপুরে আমরা লাঞ্চ করব, যা পারি দুপুরে খাবো, বিকেলে হালকা পাতলা কিছু খাবো, রাত্রে বাসায় এসে খাবো। এবং কি আমরা পানি সবসময় বেশি পানিটা আমরা বেশি খাবো। কারণ কি, এই গরমে রোদের ভিতরে কিন্তু আমাদের শরীর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে পানি বের হয়ে যায়।
এই পানিটা বের হয়ে গেলেই কিন্তু অসুস্থ হয়ে যায় মানুষ। তো সব সময় আপনারা কি করবেন, বাইকের পাশে একটা পানি রাখার একটা কিছু রেখে দিবেন, যাতে একটা পানির গ্লান বা কি বলে এটা রেখে দিবেন, যা রাখা যায় যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আপনি যেন পানি খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার কথাগুলো। আমি কথাগুলো বলেছি আপনাদের ভালোর জন্যই। আপনারা আসলে আমার কথাগুলো রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা যদি এই কথাগুলো মূল্যায়ন না করেন তাহলে কিন্তু আসলে কিছুই করার নাই। হ্যাঁ, আপনারা তখন পরে আমার কথা বুঝতে পারবেন যখন বিছানায় পড়ে যাবেন। যাই হোক, এখন আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আপনার, এই যে দেখেন হাইওয়ে রাস্তা এটা, হাইওয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু এখনও কিন্তু মোটরসাইকেল কিন্তু চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাঁ পাশে দেখেন, বাম পাশে একটি বাস বাঁকা করে দাঁড়িয়ে আছে, পাশ থেকে জ্যাম লেগে আছে, যাচ্ছে। এখানে কিন্তু ট্রাফিক আছে, পুলিশ আছে, কেউ কিছু দেখার নাই, কেউ কিছু বলার নাই। এই হচ্ছে সড়কের আইন, নিয়ম কানুন। যাই হোক বন্ধুরা, এখনও আমাদের হাইওয়ে রোডে চলতে দিচ্ছে, আমরা রাইড শেয়ার করতে পারছি। আইন হয়তো এখনও পাস হয়নি, হয়তো হবে সামনের দিকে। হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে শেষে একটা টিপস দিই, ভালো একটা টিপসটি হচ্ছে আপনারা বেশি ট্রিপ কোথায় পাবেন। এই যে আপনার যমুনা ফিউচার পার্ক দেখছেন, চিনেন অবশ্যই, বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক। এই পাশে ডান পাশে রাস্তার, ওই পাশে বাম পাশে, দুই পাশেই কিন্তু যাত্রীর অভাব নাই। ওই যে ফুট ওভার ব্রিজ দেখেন, ওখান থেকে কিন্তু মানুষ এই যে দেখেন যাত্রী নিয়ে চলে যাচ্ছে। ট্রিপ হয়েছে, এই লোকের ট্রিপ নিয়ে চলে যাচ্ছে। এই একটা স্থান, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ট্রিপ হয়। আপনারা যদি এখানে আসেন, এখান থেকে একটু 5 মিনিট 10 মিনিট বসবেন, দেখবেন এখান থেকে আপনারা ট্রিপ নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই একটা স্থানের নাম বললাম, এই স্থানটা আপনারা মনে রাখবেন, যমুনা ফিউচার পার্ক। এখানে হিউজ পরিমাণ ট্রিপ পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিওতে বর্তমানে লাইক কমেন্ট কমে যাচ্ছে। হ্যাঁ, জানি না কিসের জন্য। আপনারা কমেন্ট হয়তো আপনাদের করার প্রয়োজন হয় না, তাই করেন না। লাইক করার দরকার হয় না, তাই লাইক করেন না। সমস্যা নাই, ভিডিও আমার চালিয়ে যাওয়ার কাম, আমি ভিডিও ছেড়ে যাব, আপনাদের উপকার করার জন্য আমি উপকার করে যাব, আমি আছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।